ওয়েলকাম টু মডার্ন কম্পিউটার। তা আজকে একটা ভাই ঠাকুরনগরে থাকে ভাইটা, এই পুরো একটা সিস্টেম বিল্ড করেছে। i5 14 জেনারেশন দিয়ে পিসি বিল্ড করেছে। এটা সম্পূর্ণ হোম ডেলিভারি হয়েছে পুরো ফ্রি অফ কস্টে। প্রসেসর ইউজ করেছে i5 14 জেনারেশন 14400F। তার সঙ্গে মাদারবোর্ড ইউজ করেছে গিগাবাইটের B760M GX মাদারবোর্ড। র্যাম ইউজ করেছে কর্সিয়ার 16GB। স্টোরেজ হিসাবে ইউজ করেছে কুশিয়ালের 500GB P3 প্লাস M.2 NVMe। গ্রাফিক্স কার্ড ইউজ করেছে MSI GeForce RTX 4060, এটা হোয়াইট গ্রাফিক্স কার্ড। এসএমপিএস ইউজ করেছে কর্সিয়ার 650 80+ ব্রোঞ্জ। মনিটরটা নিয়েছে বেনকিউ 24 ইঞ্চিস, এটা 100 হার্জের মনিটর। আর ক্যাবিনেট ইউজ করেছে এটা 8GB ক্যাবিনেট, যেটা রিমোট কন্ট্রোল ক্যাবিনেট। এটা 12 রকম কালার চেঞ্জ হয়। আপনারা যদি এরকম একটা পিসি বিল্ড করতে চান তাহলে অতি অবশ্যই মডার্ন কম্পিউটার বারার সাথে আপনারা যোগাযোগ করুন।